হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। তো আজকে বেসিক্যালি যাচ্ছি কলকাতা। তো যাওয়ার কিছু কারণ রয়েছে, চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কারণগুলো শেয়ার করি। আজকে আমি আমার ওই গাড়িটা নিলাম না, তার কারণ আমি যাব আমার বন্ধুর গাড়িতে। কারণ কিছু জিনিস কিনতে হবে, তো ওগুলো নিজে গাড়ি নিয়ে গেলে কিনে একসঙ্গে আনা যাবে না। তো সেই কারণে আমি আমার গাড়িটা রাখবো ওর বাড়িতে, ওর গাড়িতে করে যাব। একসাথে আমি বেশি কিছু কিনতে চাইছি না, কারণ বাজেটের একটা ব্যাপার থাকে। তো ট্রিপের আগে থেকে যতটা পারবে অল্প অল্প করে কিনে কিনে রাখাটাই বেটার, কারণ তাহলে অনেকটা সুবিধা হয়। তো সেই কারণে আগে থেকে আমি কিছু কিছু করে কিনে রাখতে চাই। তো সেই জন্যই কলকাতায় যাওয়া বেসিক্যালি। তোমার সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করবো। অবশ্যই নেক্সট ট্রিপ যেটা আমি করবো সেটা তোমাদের জন্য, অ্যাকচুয়ালি তোমাদের জন্য বলাটা ভুল, আমার জন্য একটা মানে অনেক বড় অ্যাচিভমেন্ট, অনেক বড় সারপ্রাইজ নিজের জন্য প্লাস তোমাদের জন্য। তো তোমরা গেস করে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে কোথায় প্ল্যানটা করছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে সেই রোড ট্রিপটা। তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো কোন জায়গায় বেসিক্যালি রোড ট্রিপটা করতে যাচ্ছি, আর কোথায় হতে পারে। তোমরা জিজ্ঞেস করে বলতে পারো আমাকে যে কোথায় হতে পারে। তো এই কারণেই মেনলি কলকাতায় যাওয়া। আমার এখান থেকে কলকাতা অ্যারাউন্ড 80 কিলোমিটার, 80 to 85 কিলোমিটার। এখন বাজে 4:30 অ্যাপ্রক্স। তো ওখানে কখন পৌঁছবো, খুব বেশি হলে ওখানে পৌঁছতে পৌঁছতে 4:30, বন্ধুর ওখান থেকে বেরোতে বেরোতে 7:30 PM পৌঁছে যাব। আমরা আছি NH117। তো বেসিক্যালি কাকদ্বীপ থেকে কলকাতা যেতে গেলে আমাদের এই রাস্তায় নিতে হবে। তারপরে যেগুলো আছে সেগুলো বাইপাস। তো আপাতত যেতে হবে এই রাস্তা থেকে। আমরা করে নিই। আরেকজন বন্ধু ওয়েট করছে, ও আমাদের সাথে যাবে কলকাতা। এবার দিয়ে রাস্তাটা অনেকটা শর্ট হয়, জ্যাম কম থাকে এনএইচের উপরে। তো রাত্রি হয়ে গেলে চালাতে একটু প্রবলেম হয় অন্ধকারে, কারণ অপোজিট সাইড থেকে যখন গাড়ি আসে আলোটা পুরো চোখে পড়ে, তো সেই সময় অসুবিধা হয় চালাতে। সেই জন্য আমরা রাত্রে বাইপাসের রাস্তাটাই নেব। তো সোজা যে রাস্তাটা আমরা বাঁকবো ডানদিক, আমরা বাঁকবো ডানদিক হবিগঞ্জ কুস্তি আমতলার আগে, অর্থাৎ সিরাকুল হয়ে বারুইপুর রোড হয়ে আমরা বাঘাযতীন ঢুকবো।
আর সোজা গেলে চলে যাচ্ছি আমরা ডায়মন্ড, আমতলা, তারপরে বেহালা, তারপরে চলে আসছি আমরা বেহালার পরে কলকাতা ঢুকছি। এই যে সোজা রাস্তা, আর আমরা ঢুকলাম ডান দিকে। তো চলে আসছে, এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে বলেছে 1 ঘন্টা 2 ঘন্টা আগে আসছে, 10 মিনিট তারপরে, আর এসছে এই যে। চলো ডায়মন্ড লাইনে পড়ে রেল ক্রসিং, রেল স্টেশনটা আছে নেতড়া রেল স্টেশন। তারপরে তারপরে আছে সিরাকল, সিরাকল দিয়ে আমরা ডান দিক নেবো। সোজা গেলে আমতলা, আমরা নেবো ডান দিক। সিরাকল থেকে ডান দিক নিয়ে বারুইপুরের ভিতরের রাস্তা দিয়ে সোজা বাঘাযতীন। আমরা চলেছি সিরাকল, এখান দিয়ে সোজা গেলে আমতলা, আর বাম সাইড ডান সাইড ধরলে, হ্যাঁ ডান সাইড দিয়ে গেলে ওটা পড়ছে বারুইপুর রোডের দিকে ফিরে যাচ্ছে। রাস্তাটা বাজে ছিল, খুবই বাজে। তো দেখি কেমন আছে এখন রাস্তাটা। খারাপ রাস্তা। আমরা সোজা চলে যাচ্ছি একদম পুরো বাঘাযতীন রুবি সায়েন্স সিটি হয়ে একদম এয়ারপোর্ট, তারপরে সল্টলেক, আর সোজা গেলে পড়ছে বারুইপুর স্টেশন, আর ডান দিকে পড়ছে সুভাষগ্রাম, আর এদিকে ডায়মন্ড লাইনটা পুরো ডান দিকে পড়ছে। তো আমরা নেবো বাম দিক, বাম দিক নিলে আমরা চলে যাচ্ছি পুরো কমলগাছির উপর দিয়ে। তো ছোট্ট একটা চায়ের ব্রেক, চা খাবো সবাই মিলে। তো আমরা এখন একটু চা খাবো এখানে, চা খাওয়ার পর তারপরে বাঘাযতীন যাবো, বাম দিক নেবো। বাম দিক নেওয়ার কথা ছিল কিন্তু আমরা নিয়ে নিই। এই যে হাই গাইস,
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আরও অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে চ্যানেলে। কিপ ওয়াচিং অ্যান্ড কিপ শেয়ারিং। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবে।